গাড়িটার ফর্মটা রেডি হলো, সকালে দেখালাম যে গাড়িটার কি পরিস্থিতি ছিল। এই ফর্ম রেডি করছে। ইভেন এই যে ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্ক দেখুন, এই ট্যাঙ্কটা টোল তুলতে পাঠাবো। এই ট্যাঙ্কটা যখন হয়ে আসবে আপনারা দেখতে পাবেন যে গাড়িটা কীভাবে ক্লিনভাবে কাজ করা হয় আমাদের এখানে। কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এটা দিয়ে গেছিলাম, সার্ভিস করিয়েছে। আমি দেখছি চালিয়ে একটু আগে দেখে আসলাম, খুব সুন্দর সারিয়েছে এনারা। তো আমার বক্তব্য, যারা এখনও পর্যন্ত গাড়ি সার্ভিস করা বা যারা গাড়ি সার্ভিস বাকি আছে, তো আমার বক্তব্য তারা এখানে এসে একবার সার্ভিস করিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে আশা করি। আর এটাই নিয়ার বাই হরিহরপুর আছে, এবার অন্তরা হসপিটালের সামনে। তো আমার গাড়িটা সার্ভিস করে খুব ভালো লাগছে, চালিয়েও ভালো লাগলো। তো আমি আগামী দিনে যাদের এখনও বাকি আছে, যারা এই মানে এই গ্যারেজটায় আছে, তারা একবার এসে ভিজিট করে যাবে।